আসসালামু আলাইকুম। রাইট নাও আছি ইস্টার্ন প্লাজাতে। তো এইভাবে যদি আপনার ফোনটা ভেঙে যায়, লাইক হচ্ছে ডিসপ্লে ভেঙে যায়, টাচ ভেঙে যায়, অথবা আপনার ফোনের কোনো হার্ডওয়্যার সমস্যা হয়, তাহলে আপনি কোথায় যাবেন? চলে আসবেন ইস্টার্ন প্লাজাতে। তো এই সব সমস্যার সমাধান দিতে আছে ইস্টার্ন টেকনোলজিস, যেখানে আপনি পেয়ে যাবেন মোবাইলের অল সমস্যার সমাধান। আমরা আপনাদের নিয়ে যাব ইস্টার্ন প্লাজার সবচেয়ে বড়, বলতে গেলে সবচেয়ে বড় একটা শোরুম, সেটা হচ্ছে ইস্টার্ন টেকনোলজিতে, যেখানে আপনার মোবাইলের এ থেকে শুরু করে জেড পর্যন্ত যত প্রবলেম আছে সব প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। সো লেটস গো। ইয়েস, আমরা আছি ইস্টার্ন টেকনোলজিতে। তো আপনি ইস্টার্ন টেকনোলজিতে আসলে কিন্তু ফার্স্ট পেয়ে যাবেন তাইজুল ইসলাম ভাইকে। ভাই, আপনি কেমন আছেন? ওকে, এর পাশাপাশি পেয়ে যাবেন আপনারা ইস্টার্ন টেকনোলজির অনার দাদার কাছে সুমন দা। দাদা কেমন আছেন? তো এর পাশাপাশি আরো অনেক টেকনিশিয়ান বাইকে পেয়ে যাবেন। তো আমরা একে একে সবার সাথে পরিচয় করে দেবো। কি কাজ করছিলেন? আমি 6 প্লাস এর কাজ করতেছিলাম। আইফোন 6 প্লাস এর কাজ করছিলেন। আচ্ছা, একটু দেখানো যাবে? আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আইফোন 6 প্লাস। তো এটার হচ্ছে কাজ করছিল ভাইয়া। এই মুহূর্তে কি কাজটা করছিলেন ভাইয়া? এটা ডিসপ্লে আইসি প্রবলেম। জি, ডিসপ্লে আইসি প্রবলেম ছিল। জি, জি, জি। মূলত কাস্টমাররা কি কি প্রবলেম নিয়ে আসে আইফোনের? আইফোনে তো বিভিন্ন প্রবলেম নিয়ে আসে। ডিসপ্লে আইসি প্রবলেম, ডিসপ্লে ভাঙা নিয়ে আসে, তারপরে আবার টাচ আইসির প্রবলেম নিয়ে আসে, ব্যাটারি হেলথের চার্জিং আইসি চার্জিং ব্যাটারি প্রবলেম নিয়ে আসে। আচ্ছা আচ্ছা। তো আপনারা কি স্টোরেজ বাড়িয়ে থাকেন? হ্যাঁ, স্টোরেজ বাড়িয়ে থাকে, স্টোরেজ অ্যাভেলেবল বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা। 64 জিবি থাকলে 128 করতেছি, 32 থাকলে বাড়িয়ে দিচ্ছি সবসময়। আচ্ছা, এই ক্ষেত্রে কোনো আইফোনে কোনো সমস্যা হয় না? না না, কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না। আপনার কস্টিংটা কেমন রাখেন ভাই? কস্টিং আপনার এক একটা জিবির জন্য এক এক রকম আর কি। যেমন 3000 টাকা আছে, 4000 টাকা আছে, 6000 টাকা আছে। কাজের উপরে ডিপেন্ড করে প্রাইসটা ভেরি করে। আচ্ছা, তো সোহেল ভাইয়ের কাছে যদি আপনি আসেন, আইফোনে কিন্তু সব সমস্যার সমাধান গ্রুপ পেয়ে যাবেন। আমরা কি কাজ করছিলেন? আমার হাতে একটা ফোন আছে, সেটা হলো MI A3। আচ্ছা, এটা কি প্রবলেম ছিল? এটা প্রবলেম ছিল মূলত ডিসপ্লে। ডিসপ্লে কি সমস্যা? ডিসপ্লে ডেট হয়ে গেছে। আচ্ছা, হাত থেকে পড়ে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, মানে কাস্টমার আমার কাছে নিয়ে আসছে অরিজিনাল যে প্রোডাক্টটা, অরিজিনাল ডিসপ্লে আমি লাগিয়ে দেব। অরিজিনাল ডিসপ্লেটা আপনি লাগিয়ে দিবেন। আচ্ছা ফাইন। তো আপনার হচ্ছে অরিজিনাল ডিসপ্লে লাগানোর পর কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে? অবশ্যই, আমি আপনাকে দেখাচ্ছি। কারণ ডিসপ্লে যদি অরিজিনাল না হয় বা কপি হয়, সেক্ষেত্রে আপনার ডিসপ্লে ফিঙ্গার প্লাস সেন্সর কাজ করবে না, এবং অ্যাকোরেট যে কালারটা আপনি ওই কালারটা পাবেন না। আচ্ছা, তাহলে আপনি দেখেন, আমি ফিঙ্গারটা আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি। শিওর। আমি এখানে আগে ফিঙ্গারটা অ্যাড করে দিয়েছিলাম। ওকে, প্লাস এখন আপনি দেখেন জাস্ট। মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা যখন একটা ডিসপ্লে চেঞ্জ করবেন, তো আপনার মাথায় রাখতে হবে ডিসপ্লেটা আসলে অরিজিনাল কিনা। তো অরিজিনাল ডিসপ্লে না হলে কিন্তু আপনি অনেক কিছু মিসিং করে ফেলবেন। লাভে কিন্তু টেকনিশিয়ান ভাইরা বিভিন্ন ধরনের কাজ করছে। আমাদের সাথে আছেন তাইজুল ইসলাম ভাই। তো এই ভাইয়া, আপনার কাছে জানতে চাচ্ছিলাম আসলে এটা কি টাইপের মেশিন, এটা কি বলে? এটা হলো আপনি যে স্যামসাং এর দামি সেটগুলো, কার্ড সেটগুলো, লাইক হচ্ছে এস ডিসপ্লে যেগুলো ওইগুলো আপনার মানুষের হাত থেকে পড়ে গিয়েছে, তো অনেক সময় ডিসপ্লেটা ভালো থাকে, গ্লাসটা ভেঙে গেছে। আচ্ছা, সেক্ষেত্রে গ্লাসটা খোলার জন্য এই ফ্রিজিং মেশিনটা ইউজ করা হয়। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিং মেশিন। এটাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজটা করা হয়? 90 ডিগ্রি, মানে 190 মাইনাসে হলে এটা আপনার গ্লাসটা খুলে অটোমেটিকলি খুলে যায়। এটা তো আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, এস ডিসপ্লেগুলো কিন্তু প্রাইস অনেক বেশি হয়, মিনিমাম 10,000 প্লাস। 10,000 প্লাস। তো প্রাইসটা অনেক বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে মোবাইলটা যদি হাত থেকে আপনার পড়ে যায়, অনেক সময় কিন্তু গ্লাসটা ভেঙে যায়, বাট ডিসপ্লেটা কিন্তু ভালো থাকে। তো ডিসপ্লে থেকে জাস্ট গ্লাসটা আলাদা করার জন্য এই ফ্রিজিং মেশিনটা ইউজ করা হয়।
তো ভাইয়ের কাছে আমি যেটা জানতে চাচ্ছিলাম, স্যামসাং লাইক S8 ডিসপ্লে প্রাইস কেমন, অথবা গ্লাসটা আলাদা করতে কিরকম কস্টিং রাখেন আপনারা? যেমন S8 এর ডিসপ্লের দাম 11,000 টাকা, সেক্ষেত্রে অনেকের হাত থেকে পড়ে গিয়ে গ্লাসটা ভেঙে গেছে। আচ্ছা। তো এটা দেখা গেছে লোকাল যে সবগুলোতে আছে ওইখানে গেলে ওনাদেরকে কমপ্লিটলি আপনার ডিসপ্লেটা চেঞ্জ করে দেয় ওরা, আচ্ছা। আর গ্লাসটা চেঞ্জ করলে ওরা পারে না। তো Okay. সেক্ষেত্রে আমার এখানে আসলে সুবিধাটা হলো আমরা এই ফ্রিজিং মেশিনের মাধ্যমে গ্লাসটা চেঞ্জ উঠায়ে ওনাকে একদম সীমিত খরচে, যেটা মাত্র 2,000 টাকায় আমরা কমপ্লিট করে দিচ্ছি। তার মানে আচ্ছা। কি 11,000 টাকার প্রোডাক্ট আমি 2,000 টাকা তাকে কমপ্লিট করে দিচ্ছি। অর্থাৎ আপনার কিন্তু এখানে টাকা অনেক সেভ হচ্ছে। তো আপনি যদি এই কাজগুলো করতে চান, লাইক স্যামসাং হতে পারে, সেটা হচ্ছে OnePlus এর ফোন হতে পারে, অর্থাৎ যাদের হচ্ছে এস ডিসপ্লের ফোন আছে, তো তাদের ফোনের যদি গ্লাসটা ভেঙে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু ইস্টার্ন টেকনোলজিতে চলে আসতে পারেন। তো হৃদয় ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি মূলত ভাই কি কি কাজ করে থাকেন? আমি মূলত সফটওয়্যার, মোবাইল জগতে যত সফটওয়্যার আছে সেগুলো সব পেয়ে দিই। আচ্ছা, এখানে কিন্তু একটা অ্যাপেল আইপ্যাড দেখতে পাচ্ছি। তো অ্যাপেল আইপ্যাডের কি কি কাজ করেন? অ্যাপেলের সম্পূর্ণ আপনি মোবাইলের অ্যাপেলের আপনি আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন বা মোবাইলটা আপনার ডিজেবল হয়ে গেছে, সেগুলো কাজ করে থাকেন? হ্যাঁ। আচ্ছা, তো অ্যাপেলের কিন্তু সব কাজই ভাই করে থাকে। এখানেও কিন্তু অ্যাপেলের কাজ করতেছিল এই মুহূর্তে। তো এটার কস্টিং কেমন রাখেন? এটা হলো ভাই, আপনি যদি ফোনটা, এখানে বিভিন্ন সার্ভিস আছে, আপনি মোবাইলটা ডিজেবল হয়ে গেছে কিন্তু সাথে আপনার আইডি পাসওয়ার্ডও ভুলে গেছেন, সেক্ষেত্রে সেটার জন্য প্রাইস হলো আপনার 1,000 টাকা। 1,000 টাকা? হ্যাঁ, কিন্তু আমরা অ্যাপেলে যে কাজগুলো করি করার আগে আপনার যে ফোনটা সেটা সম্পূর্ণ ডকুমেন্টস আপনাকে দিতে হবে। অর্থাৎ ফোনের সাথে যে ফোন যে পারচেজ করছে এটা ডকুমেন্টসটা আপনাকে যদি প্রুফ না করাতে দিতে হবে। পারেন, না হলে আমরা কাজ করি না। কেন আচ্ছা, অনেক সময় মানুষ আইফোন চুরাইভাবে নিয়ে আসে, সেগুলো আমরা কাজ করি না। স্যামসাং এর সব ব্র্যান্ডের ডিসপ্লে এখানে পাবেন। এখানে এমআই, তারপরে ওপো, রিয়েলমি, তারপরে OnePlus এর সব মডেলটা পাবেন, সবগুলোই পাওয়া যাবে। এখানে হাওয়াই, ওইখানে ভিভো, অ্যাপেলের যাবতীয় সব মডেলের ডিসপ্লে সব মডেলের ডিসপ্লে আপনাদের কাছে পাওয়া যায়। যে নতুন রিলিজ হয়েছে, যেমন হচ্ছে লাইক হচ্ছে স্যামসাং হচ্ছে নোট 20 আলট্রা, এটা ডিসপ্লে পাওয়া যাবে। নোট 20 আলট্রা আছে, নোট 20 প্লাস, এরপরে S20 প্লাস, এরপরে নোট 9, এরপরে আপনার হলো 12 প্রো ম্যাক্সের ডিসপ্লে আমাদের কাছে আছে সর্বশেষ Wow, nice. অ্যাপেলের। মানে আপনাদের কাছে যত ডিসপ্লে আছে সবকিছুই আছে। ডিসপ্লে আছে। আর আপনারা তো ডিসপ্লেগুলো হোলসেল করে থাকেন? হ্যাঁ, আমরা হোলসেল করে থাকি। Wholesale করে থাকেন। সেক্ষেত্রে এটাই হলো কাস্টমারের একটা সুবিধা যে আমার এখানে আসতে রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে ডিসপ্লেটা কিনে সে লাগিয়ে নিতে পারতেছে। আচ্ছা, আপনারা যখন আপনার কোনো একটা শপে যাবেন, লাইক হচ্ছে মোবাইল সার্ভিসিং এর শপে যাবেন, সেখানে কিন্তু ওনারা ডিসপ্লেগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে কিনে নিয়ে যায়। তো আপনি যদি সরাসরি হোলসেলারের কাছে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি সবচেয়ে চিপ রেটে কিন্তু মোবাইল সার্ভিসিংটা করতে পারবেন। আমরা আসলে মূলত ব্র্যান্ডের সব ধরনের ব্যাটারি আমরা সেল করে থাকি, হোলসেল করে ফোনের, থাকি, সব সব মডেল? ধরনের, শুধু ব্র্যান্ড হতে হবে। আচ্ছা আচ্ছা, আইফোন, এমআই, হোয়াই, এইচটিসি, এলজি এবং স্যামসাং এর সব ধরনের ব্র্যান্ডের ব্যাটারি স্পার্কেল সারা বাংলাদেশে এটা আপনি পাবেন। আমরা হোলসেল করে এখন তো বাংলাদেশে একমাত্র আমরা এটার অথরাইজড, আমরা একদম হোলসেলে আচ্ছা। আপনাদের ব্যাটারি কি সেল করে থাকি। ওয়ারেন্টি থাকে? হ্যাঁ, আমরা 7 দিনের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আচ্ছা, ধরেন প্রবলেম দেখা দিচ্ছে, আমরা এটা 7 দিনের মধ্যে আমরা এটাকে রিপ্লেস করে দিচ্ছি সরাসরি। আচ্ছা, ওকে। তো ব্যাটারি প্রাইসগুলো কেমন রাখেন? আমরা একদম মানে ব্যাটারি আসলে মডেলের উপর ডিপেন্ড করে, তবে আমরা রিজনেবল প্রাইস যেন কাস্টমার যেন আচ্ছা, স্যাটিসফাই ধরুন হয় ওই আইফোন ধরনের 10 প্রাইস এর আমরা রাখতেছি। আইফোন 10 এর ব্যাটারি প্রাইস কেমন? আইফোন 10 এর ব্যাটারি প্রাইস আমাদের স্পার্কেলটা রাখতেছি 2,000 টাকা। 2000 টাকা? 2,000 টাকা এবং 100% অরিজিনালটাও আছে, আমরা সেক্ষেত্রে 2,500 টাকা রাখতেছি। আচ্ছা, 2500 টাকা। হ্যাঁ, এর মধ্যে আমরা 7 দিনের গ্যারান্টি দিচ্ছি আচ্ছা, কাস্টমারকে। ওকে। তো এখানে কিন্তু আপনারা সব ব্র্যান্ডের ব্যাটারিগুলো পেয়ে যাবেন এবং ব্যাটারিতে কিন্তু 7 ডেজ এর রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। তো 7 ডেজ এর মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে আরেকটা ব্যাটারি নিয়ে যেতে সাথে সাথে পারবেন। আমরা নতুন একটা ব্যাটারি রিপ্লেস করে দিই। আইপ্যাডের ডিসপ্লে, আইপ্যাড প্রো ডিসপ্লে। তো আমরা একটু খুলে দেখাই ভিউয়ার্সদের। তো আপনারা এই ডিসপ্লেগুলো কেমন প্রাইস রাখেন মূলত? এইটা আপনার ডিপেন্ড করে হলো আপনার অ্যাপেলের ট্যাবের যে মডেল কোনটা কোন মডেল। যেমন আচ্ছা, এটা হলো অ্যাপেল আইপ্যাড প্রো, আইপ্যাড প্রো 10.5। আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা দেখুন। তো অ্যাপেলের ডিসপ্লে পাওয়া কিন্তু খুবই দুষ্কর হয়ে থাকে। তো ভাইয়াদের কাছে কিন্তু আপনি অ্যাপেলের সহ যে কোনো ট্যাবের ডিসপ্লে পাওয়া যায়। স্যামসাং এর ট্যাবের 6 S7 এর ডিসপ্লে পাওয়া যায়। স্যামসাং এর রিলেটেড যে ডিসপ্লেগুলো আছে সবই পাবে এবং ট্যাবের যে ডিসপ্লেগুলো আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনারা জানেন যে আমাদের এখন বর্তমান যুব সমাজ যারা গেমার ভাইরা আছে তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো রক 3 যে সেটটা, এটা আসুসের, এটা অনেকদিন যাবত ছিল না। তো আমাদের কাছে একমাত্র আসছে, আপনারা দেখতে পারেন, দেখেন একবারে 100% অরিজিনাল, যেটা অবিশ্বাস্য ব্যাপার। এটা আপনারা চাইলে খুব দ্রুত, অনেকেরই নষ্ট হয়ে আসলে অনেকেই বলে রাখছিল ভাইয়া ডিসপ্লেটা কবে আনবেন, তো আমাদের হাতে চলে আসছে অলরেডি রক 3 ডিসপ্লেটা। আপনারা চাইলে এই ভিডিও দেখে আমাকে ভিডিও থেকে ফোন দিলে আপনারা আমাদের কাছ থেকে ডিসপ্লেটা খুব সহজেই পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনার ফোনের যে মডেলটাই হোক না কেন, এটা এখন আপনার গেমিং ফোন হোক কিংবা ট্যাব হোক কিংবা এস ডিসপ্লে হোক কিংবা কার্ভ ডিসপ্লে হোক, তো আপনি কিন্তু সব ডিসপ্লে কিন্তু ইস্টার্ন টেকনোলজিতে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিসপ্লে পাবেন আপনি হোলসেল প্রাইসে। যে বাংলাদেশে এত মোবাইল সার্ভিসিং শপ, তো আপনার শপে কেন আসবে কাস্টমার? আপনার স্পেশালিটিটা কি? আচ্ছা, এটা হলো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা
আমার ভিডিও দেখতে পাচ্ছেন যে আমাদের শোরুমটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম। এটা আপনার আরও সবচেয়ে বড় বিষয়, আমার ইস্টার্ন প্লাজার পাশে আছে মোতালেব প্লাজা, ইস্টার্ন প্লাজার খুব নিয়ারে আছে আপনার বসুন্ধরা। তো এই মোতালেব প্লাজাতে বসুন্ধরাতে আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আপনারা এখানে আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা হোলসেল করে থাকি। আদার যে আউটলেট মার্কেটগুলো আছে ঢাকা শহরে, বনানী বলেন, গুলশান বলেন, প্রত্যেকটা জায়গায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমারকে দিয়ে থাকি। ইস্টার্ন টেকনোলজিতে আসলে কিন্তু আপনি অনেক দক্ষ টেকনিশিয়ান ভাইদেরকে পেয়ে যাবেন, তো যাদের মাধ্যমে আপনি মোবাইলগুলো সার্ভিসিং করতে পারবেন। তো আমি যেটা বারবারই বলছি, আপনি একবার হলেও ইস্টার্ন টেকনোলজি ভিজিট করুন, দেন আপনি ডিসিশন নেন যে আপনি আসলে কি কাজ করতে চান। তো এর পাশাপাশি আপনি সব ধরনের ডিসপ্লে পেয়ে যাবেন এবং মোবাইল রিলেটেড যত কিছু আছে সব কিছু কিন্তু আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি কেউ যদি বিজনেসম্যান থাকেন, যারা অনেকে কিন্তু মোবাইলের টাচ ডিসপ্লেগুলো কিন্তু কিনতে চান, তো ওনারা কিন্তু যেহেতু হোলসেল করে থাকে, এখান থেকে কিন্তু আপনি মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ কিন্তু আপনি হোলসেলে পারচেস করতে পারবেন। তারপরে তো দেখে নিলেন ইস্টার্ন টেকনোলজির পক্ষ থেকে আজকের মোবাইল সার্ভিসিং এর ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।